আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলেছি কিভাবে একটি ল্যাপটপে এসএসডি স্লট না থাকলেও হার্ড ডিস্ক রিপ্লেস করে সেখানে এসএসডি ইনস্টল করা যায় এবং হার্ড ডিস্কটি ক্যাডি ড্রাইভের মাধ্যমে সেকেন্ডারি স্টোরেজ হিসাবে ইউজ করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন যেই ল্যাপটপটিতে এসএসডি ইনস্টল করব সেটি হচ্ছে ডেল ইন্সপায়রন 15 3000 সিরিজের একটি ল্যাপটপ। এর জন্য প্রথমত আমাদের একটি ক্যাডি ড্রাইভ এবং একটি এসএসডি প্রয়োজন হবে। আমি এখানে কিংসপ্যাক ব্র্যান্ডের 120 জিবির একটি এসএসডি নিয়ে নিয়েছি। শুরুতেই আমাদের ল্যাপটপের ইউএসবি পোর্টগুলোতে যদি কোনো ডিভাইস লাগানো থাকে সেগুলো খুলে নিতে হবে। এরপরে জাস্ট আমি আমার ল্যাপটপের ব্যাটারিটি খুলে নিচ্ছি। এখন আমি জাস্ট আমার ল্যাপটপের কিবোর্ডটি সেপারেট করে নিব। কিবোর্ড সেপারেশন কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা যেই কিবোর্ডের কেবল এবং মাদারবোর্ডের কেবল দেখতে পাচ্ছি সেটি মাদারবোর্ড থেকে খুলে নিতে হবে। এখন একটি স্ক্রুড্রাইভার ব্যবহার করে এখানকার যতগুলো স্ক্রু আছে সবগুলো স্ক্রু এক এক করে খুলে নিচ্ছি। এই সেম প্রসেসেই আমি আমার ল্যাপটপের ব্যাক পার্টের স্ক্রুগুলোও খুলে নিব। এখন আমি সিম্পলি আমার ল্যাপটপের অপটিক্যাল ড্রাইভটি রিমুভ করে নিচ্ছি। অপটিক্যাল ড্রাইভের নিচে আরো 3টি স্ক্রু পাবো, সেই স্ক্রুগুলো এক এক করে খুলে নিতে হবে। এখন অত্যন্ত সাবধানতার সাথে ল্যাপটপের ব্যাক পার্টটি খুলে ফেলতে হবে। এখন মাদারবোর্ড থেকে হার্ড ডিস্কের কেবলটি খুব সাবধানতার সাথে খুলে নিতে হবে। এরপরে হার্ড ডিস্কের স্ক্রুগুলোকে খুলে নিতে হবে।
এটি হচ্ছে আমার ল্যাপটপের হার্ড ডিস্ক। তো এখান থেকে আমি জাস্ট আমার SATA পোর্টটি আলাদা করে নিচ্ছি। এখন জাস্ট আমি আমার হার্ড ডিস্ক এবং এসএসডির অ্যালাইনমেন্ট চেক করে হার্ড ডিস্কটি হার্ড ডিস্কের কেসিং থেকে খুলে ফেলবো এবং এই কেসিংয়ে হার্ড ডিস্কের পরিবর্তে এসএসডি ইনস্টল করব। এখন আমি জাস্ট SATA পোর্টটিকে এসএসডির সাথে কানেক্ট করে দিচ্ছি। এখন এসএসডিটি হার্ড ডিস্কের জায়গায় বসিয়ে মাদারবোর্ডের সাথে কেবল কানেকশনটি দিয়ে দিতে হবে। এখন আগের মতোই স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এখন আমি ক্যাডি ড্রাইভটিতে হার্ড ডিস্ক ইনস্টল করব। এখন আমার অপটিক্যাল ড্রাইভের এক্সট্রা পার্টটি খুলে সেটি ক্যাডি ড্রাইভের সাথে লাগাবো, যাতে দেখতে ভালো লাগে। এখন ল্যাপটপের ব্যাক পার্টটিকে ভালোভাবে সেট করে নিতে হবে। অপটিক্যাল ড্রাইভের এই অংশটি খুলে ক্যাডি ড্রাইভের সাথে লাগাতে হবে, যাতে ক্যাডি ড্রাইভটি পরবর্তীতে ল্যাপটপ থেকে বের হয়ে আসতে না পারে। এখন আমি অপটিক্যাল ড্রাইভের যেই ৩টি স্ক্রু খুলেছিলাম সেই ৩টি স্ক্রু লাগিয়ে নিচ্ছি। এখন হার্ড ডিস্ক সহ ক্যাডি ড্রাইভটিকে ল্যাপটপের ভিতরে ইনসার্ট করে সবগুলো স্ক্রু এক এক করে লাগিয়ে নেব।
একইভাবে ল্যাপটপের উপরের পার্টের স্ক্রুগুলোও এক এক করে লাগিয়ে নিতে হবে। এরপরে মাদারবোর্ডের সাথে ভালোভাবে কিবোর্ড এবং অপটিক্যাল ড্রাইভের কানেকশন দিয়ে নিতে হবে। এখন আমি ল্যাপটপের কিবোর্ডটি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি জাস্ট ল্যাপটপে ব্যাটারি ইনসার্ট করব। এখন কিন্তু আমাদের ল্যাপটপের এসএসডি ইনস্টলেশন প্রসেস ফুললি কমপ্লিট। এসএসডি লাগানোর পরে আমি ল্যাপটপটি অন করেছি। এখানে দেখতে পাচ্ছি যে আমার এসএসডি শো করছে না। তো এই এসএসডি কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেই প্রসেসটি এখন আমি দেখাবো। আমি এখন দিস পিসির উপর রাইট ক্লিক করব, সেখান থেকে শো মোর অপশনসে ক্লিক করব। এখন জাস্ট ম্যানেজে ক্লিক করব। এরকম একটি উইন্ডো আসবে, এখান থেকে ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের এসএসডি কিন্তু আনঅ্যালোকেটেড হয়ে আছে। এখানে আমি জিপিটি সিলেক্ট করব, দেন ওকে প্রেস করব। এরপরে এই পার্টিশনের উপর রাইট ক্লিক করে নেক্সট ক্লিক করব, নেক্সট নেক্সট দেন নেক্সট নেক্সট দিয়ে ফিনিশ করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের এসএসডি কিন্তু অনলাইন হয়ে গিয়েছে। তো এখন আপনি চাইলে আপনার যে উইন্ডোজ আছে সেই উইন্ডোজটি কিন্তু এই এসএসডি তে ইনস্টল করতে পারেন। তো এই ছিল আজকের মতো। আশা করি এই ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের কাজে আসবে।